এই সিঁড়ি নেমে গেছে বঙ্গোপসাগরে, সিঁড়ি ভেঙে রক্ত নেমে গেছে 32 নম্বর থেকে, সবুজ শস্যের মাঠ বেয়ে অমর রক্তের ধারা বয়ে গেছে বঙ্গোপসাগরে। মাটোময় শস্য তিনি ভালোবাসতেন, আয়ত দু চোখ ছিল পাখির পিয়াসী, পাখি তার খুব প্রিয় ছিল। গাছগাছালির দিকে তাকিয়ে প্রিয় তামাকের গন্ধ ভুলে চোখ তুলে একটুখানি তাকিয়ে নিতেন, পাখিদের শব্দে তার ঘুম ভেঙে যেত। স্বপ্ন তার বুক ভরেছিল, পিতার হৃদয় ছিল স্নেহে আর্দ্র দু চোখ। এদেশের যা কিছু তা হোক না নগণ্য ক্ষুদ্র, তার চোখে মূল্যবান ছিল। নিজের জীবনে শুধু তার কাছে খুব তুচ্ছ ছিল, স্বদেশের মানচিত্র জুড়ে পড়ে আছে বিশাল শরীর। তার রক্তে এই মাটি উর্বর হয়েছে, সবচেয়ে রূপবান দীর্ঘাঙ্গ পুরুষ তার ছায়া দীর্ঘ হতে হতে মানচিত্র ঢেকে দেয় সস্নেহে আদরে। তার রক্তে সবকিছু সবুজ হয়েছে, এই সিঁড়ি নেমে গেছে বঙ্গোপসাগরে, সিঁড়ি ভেঙে রক্ত নেমে গেছে স্বপ্নের স্বদেশ ব্যাপী, সবুজ শস্যের মাঠ বেয়ে অমর রক্তের ধারা বয়ে গেছে বঙ্গোপসাগরে।